নম ভগবতো শমু দমবত শ মুাম নম বন্দি সঙ্গাং বন্দি আহং বন্দি दूतियंपे बुद्धं वंदामि धम्मं वंदामि संघं वंदामि अहं वंदामि शब्दं तातियंपे बुद्धं वंदामि धम्मं वंदामि संघं वंदामि अहं वंदामि शब्दं संघं वंदामि भन्ति द्वारत्रयेन कथं शब्बं उपरतं कमातुतां नु भन्ति संघं

কত কষ্ট প্রসবি শিরদি করে দিবা রাতে সযতনে ভীতি মনে এন করুণা মহি মাতৃভতি নমে ভক্তি বরে দিয়া ভিয় পুত্রু করে আলিঙ্গন ভূমিষ্ঠার করে আহার করে লালন ফালন নানা শিক্ষা দেহ পুত্রে মঙ্গলেরও তরে ভিতার ভতী নমস্কার ও ও মাতা পিতা দাদা দাদি আর শাড়ি আর ময় মুরব্বী ভাই বোন যারা আছে প্রত্যেকের আশীর্বাদ লই নাই এখন শিবলীর ব্রতঘতা ভূমিকা কিছু ফাট করে শিবলীর বই শিবলীর ব্রতঘতা ভূমিকা হাইরে শুন সর্বজন পূর্ব কাহিনী যাহা প্রসারিল মুভ মহামুণি শিবলী চরিত্র কত অমৃত সমান যাহার শ্রবণে নরে লবে দিব্য গান শিবলির গুণ কত যে করে পটান হবে গ্রহ দোষ শান্তি নহন আুবদী বন্ধা যে বহু পুষারিক বক্তিচিত অরহত শি শি বলি মহাতে যান মহালাভে মহা জ্ঞানী রে মহা উ তাহার প্রভাবে দুঃখ রবে না কাকান শিবলিরও ব্রত যে করেছে ভালান হাইরা ব্যবসা বাণিজ্য রে নিশ্চয় হইবে শিবলিরও গুণ কোথা যে জন সরিবে কাজ্য অভাবেতে আছে যত না শিবলী চরিত্র কোথায় হ হাহিরে দরিদ্র লবে মহাদন শিবলির ব্রত যে করেছে সে হাইরে দনের কামনা করি ববেন কালবনিক দেব দেবী করো আচারণ করে নিত্য ভুজা তারা দন লাভ তরে। কিন্তু শিবলি ভুজায় বহু গুণ ধরে আইরে লঙ্কা ব্রহ্মা শ্যামসিং তিব্ব তো জাভান শিবলি নিষ্ঠাবান এসব দেশেতে যারা ধনী জমিদার কিংবা ব্যবসাতে তারা আছে নিবার তাদেরও গৃহীতে শিবলি এরা ভুঁজা করে কায় মনো বাক্য রাজা মহারাজা তাহাতেও বৃষ্টি সিদ্ধি যদি না হইতা কোটি কোটি লোক ইহা কব না করিত তাই বলে বঙ্গবাসী হিন্দু বুদ্ধগণ যতনে শি বলে ব্রত করু আচারণ রে গুছিবে অভাব দুঃখ নাই রবে বেতা শুনিয়াছে বলি ব্রত কতা হাহিরে অমিত্র ও মৃত্যুরে গুছিবে শত্রুতা জলস্থলে রক্ষা করে যত কু দেবতা বুদ্ধপুত্র শিশি বলি মহাভূন্যবান তার যাত্রা হালে সি শিৱলীৰে কৰো শৰণ যথা তথা নিৰ্বাহিত যদি শৰণ দূৰলৈ বাহিৰ গোটোন যে অসাধ্যৰ সাধন কৰি তাৰে হাহিৰা জক্কৰক নাগয়াদি হে মিত্ৰ বেশ বেগ গুণ কোতা যে জনসৰিবে বয়সকালে সপ্তবছর বয়স কালে এই বুদ্ধ অতিবয়া সাজ্যারে অদ্ভুত কাইনে সপ্তবর্ষ গর্ভ বাস করেছিল হাহি তথাপি সুকৃতি হেতু না হলু মরণ বিচিত্র কর্মের গতি কে করে খন্ডে বিচিত্র কর্মের গতি পারে এখন শিবলি অষ্টবীর জন্ম হাহির শুনো শুনো সর্বজন হইয়ে ভক্তি যুত জন্ম কথা শুনি তয় অদ্ভুত হতে শিবলীর জন্মর কথা অদ্ভুত প্রাণী পর্যন্ত শুনত হাহিরে ভারত বৈশালী ছিল রে বিশালগর পরিভূর্ণ ছিল তে করে শক্তিশালী জাতি বৈশালী রাজ্যেতে তারা করিত বসতি হাহিরে গণতন্ত্র মতে রাজ্য হইত শাসিত ধনি দন্য সমপন্ন সুকেতি তা কি তু নাছিল এবাব দুঃখ রে বৈশালী না গারে নাইছিল ইনশিন্ডে লোক পরাশ পরে হাই রে দুহে গমা কান্তি ছিল দুফক শোভাকর সেতুলি ছবি নাম হইছে প্রজার সেই দেশে রাজপুত্র মহালী কুমার ধর্মে কর্মে দৃঢ় মতি ছিল যে তাহার হাইরে সর্বগুণে গুণী ছিল মহাভেরও ধর্ম শুনিল বে দিব্য জ্ঞান হাইরা কুলিয়া রাজার অন্যারে পরম সুন্দরী সুপ্রভাষা নামে তার রূপে বিদ্যা দরি একদিন শ্রাবস্তিতে করিয়া গমন শ্রীবুদ্ধের মুখে শুনি ধর্ম ধর্ম শুনি শ্রোতা লবে মহা জ্ঞান বুঝিল অনন্ত অনন্ত নির্বাণ অতিবের এই দুই নর নারী হইল মিলিত দুই ভরি সূত্ররে আবদ্ধ মণিক খানসন মত হইল মিলন মিতাল্লিশটি মিথ্যা জ্ঞানী নিলার দেবদেবীকে মত করতো বিহার যেদিনতি সুপ্রভাষা গর্ভবতী হালাম শূন্যবান সত্য ইহা জানিতে পারিলু সেই হইতে আসে নানান উপহার রাশি রাশি অর্থ আর ও বস্ত্র অলঙ্কার হাই রে প্রেতায় আসে পঞ্চ গাড়ি রে সন্ধ্যাতে তেমন দেখিয়া বির্মিত হলো সব আকার মন নদীর সুত বসে নিত্যে বহু দান ও কে শক্তি বুঝবো সুজান হাইরে শুক্রবাসা রত শসে কোরাইয়ে যান বিজে দান্যে খেতে মাঠে করি তো এখন আলো হতে বীর্য জমে শত শত শাশিরা কীর্তার্ত হল লোভে আলো খিত শুক্রবাসার হত শসে কোরাইয়ে যে যান গোলাতে উঠাইয়ে শস্য করিত তো হরসহরিলে শস্য তবু হুন্ন হরাই দেখিয়া বৈশালী বাসি মানিল বিষময় একই অপূর্ব কথা কবু নাহি শুনি সুপ্রবাসা গর্ভপুত্র যেন স্পর্শ মুনি এই রূপে সপ্ত গত হইয়া গেলা এই রূপে রাজ্য পড়ে আনন্দের সারা রাজরানি পুত্র প্রেমে হলো হারা মনে মনে পুরবাসে করাইয়া কিঞ্চন কখনো হবে হইবে নন্দন ক্রমে ক্রমে দশ মাস দশ দিন গত তথাপি রাজার সুতো না হয় প্রুতো ইহা দেখি সর্বজনে গণিল প্রমাত না জানি কি বিফরিত সা এই রূপে সপ্তবর্ষ গত হইয়া গেল প্রসব বেদনা রানী বুঝিতে পারিলু হাই সমগ্র লিচ্ছবি বংশরে প্রমাদে গুনিলা কর্মরনি কোড তত্ত্ব কে হইনা বুঝিলু সহস্র সহস্র বিক্ষু সহ যেত বন বিহারে করে অবস্থানে সুপ্রভা আশা রানী সযতনে বাটাই তো যেতা মহামুণি উত্তম রসালযুক্তি কাদ্য বুঝু সাই নীতি করিত দান প্রবুলি হৃদয় হাইরা মন উত্তম দ্রব্য করতো প্রদান যাহা ষ্রেষ্ঠী গৃহে নাই মহা মূল্যবান ফুলস্তুতা মহিলা মূল্য পতিক সপ্তবশ কেন সতি হাইরে কর্মর বিচিত্র গতি রে বুঝিতে ভ ইন্দ্রচন্দ্র আজি গুরে কর্মের কর্ম কর্মফলে সতী শব্দে রামেরও বনিত্যাং বাল্মেকি তব বনে ছিল নির্ভূষিত হাহিরে দাভরে মানবারায়ণ কর্মফলে বেদর হস্তে হইল নিধন অতি তাকে কর্মসূত্র তাকে সকলের সকলেরও কর্মকথা বুঝিতে নাভারে হদে বাল্মীকি তবনের মাঝে শীতের তুনো বনবাস খেলা হয়েছে বারো বছর আর দাভর মাঝে সয়ন ভগবান নারায়ণ কর্ম ফলে এই বেতনো মরা হয়েছি বেতর হস্তে করিল নিদন আর কর্মর বাদ দেখিস নাই এই কর্ম আর বুদ্ধ ধর্ম হয়েছে কর্মবাদী ধর্ম আহ আমরা হতে আমরা জন্মে কাটালি কাটাল নিম হতে নিম জন্মে মা কালী মাকাল তাই বলে হো দান কর্ম বাল কর্মে বাল ফল মন্দে মন্দে হয় কর্মের হ্যাঁ জানিবে নিশ্চয় যেদিন হইতে সপ্তবসর গত হইয়া গেলাম তার তারপরে গর্ব বেতায়িত হল হাহিরা বাড়িল প্রসব যায় নিত হয়ে রানী পড়িল ধরায় সাত বছর সাত দিন বাদে তো এখন প্রসব বেদনা এই দুজি শুক্রবাস প্রসব বেদনা তৈরি সাত বছর সাত দিন বাদে মুচ্চা বং্ন সুপ্রভাষার ক্ষেত্র আহায় অন্তরে প্রমাদ বুদ্ধ গুণ করে নুদ্ধ প্রভু বগবান তুমি করুণা নিধান তুমি প্রভু ত্রিবতন আসান হাইরে তব উভদেশ মানি যেন অমৃতের হনি দুঃখ সত্য করে লুম প্রসার জন্ম মৃত্যু ব্যাধে বগে জীবে নিরবধে দুঃখ হুন ওহে এ সংসার দুঃখের নিরুদুহ সত্য কর তুমি উদ্ঘাটি দেবনী করিতেছি ত্রান উহি যেতায় নাই কোনো দুঃখ সর্বতৃষ্ণা হলো অবসান অসংখ্য প্রবহ বেত সহিতাক কেমনে এ জীবন তোমার নির্বাণ কতং আরো তব নিবিত লইলুম শরণ এই বাসাং হারাই এ জীবন আসাং নানা বাবি করেছে আ খান্দে শুভেচ্ছা হাই রে কোতায় মোরা প্রিয় স্বামী তোরা এসো দেখো তুমি গুসাইও আমার মনস탑 বলিতে বলিতে রানী মুচনি হয়ে পনি দারাপরে গরা গরে যায় তরাই সে রাজসু দেখে হলো মাউত চিন্তা করে আছে কিগন্ধিয়া নেই সেবা করে সুযু তনেই শিগ্রি সংখ্যা এত পর সকাহ তোরে স্বামীকে বলে বলেন মম এই কি আসিল স্বামীর ভাগ্যত কি আছিল তুমি সৌ যাও তুমি শ্রাবহ্তিতেই বলিয়া তো তা সেবিকারু এমন দুর্গতি হাইরী তুমিও আমার বুদ্ধর কাছে প্রণমিয়া জানাইও অন্তরে অস্তুতি ওদের তুমি আয় ওই যাও বুদ্ধের কাছে যাই না কেন বুঝো যদি মম যায় প্রাণ পরলোগ পেটে ত্রাণ এই কথা রাখিও শরণ সশ্রবক ভগবান নিমন্ত্রণ করে আন সহস্তিতে যিগ্রি প্রাণ ফতেই বিলম্বনা অতি শ্রীবুদ্ধির করে নিবেদান কুলিয়া রাজার দিত্যাং সদাই তবু সদা তবভদী মুগ্ধান বেদনায়ু ভক্কা করি তবগুণ অনুসারী ক্ষত করে সুপ্রভাষা রানী ওহি বুদ্ধ ততাহা গত জিনিয় অরহত সর্বজ্ঞ সুগত মহামুনি শুভ্যা তোমارو ধর্ম গুছে ব্রহ্মা অন্ধ কর্ম যাহা হইতে এই লভি লানিরান তাহার श्राবক সঙ্গ সারি আসং সুভতিতে রঙ্গ শুভতেতি সদাই আগুয়ান এই রূপে শ্রী বুদ্ধরে বলিও বো কতি করে তব উপাসিকে সুপ্রাইরে বিষম যাত না বগি তবু আসি বাদু মাগে জীবনের নাই কোন আশা এঙ্গর হস্তবাদ জীবন অনাশা নাই তো আশীর্বাদ মাগের বুদ্ধুত্ব রাজপুত্র মহালে কুমার শ্রাবস্থিত গমন ও বুদ্ধের সাক্ষাৎ সুপ্রবাসার দুঃখের বর্ণনা মানে এখন রাজপুত্র মহালী কুমার সাবস্থিত যারকে বিহার মাঝে রে এত শুনি বিচলিত রে মহালে কুমার রানী সংকট দেখি করে আকার শ্রাবস্তি হতে যেত ভগবানে করেও বস্তান হল তিনি উচিত সময় সুপ্রবাস যত দুঃখ হাই রে উহে প্রভু ভগবান ও সংসারের এত দুঃখ সুপ্রভা কেন বউ যখন শুনিল বুদ্ধ শুনিল উতলে লোসন সিন্ধু তাহার করে আশীর্বাদও বুদ্ধ প্রভু মহামুনি সুখী হোক সুখী হোক সুপ্রভাস রানী বুদ্ধ আশীর্বাদ গুলি আর তাই নিয়ে হাইরে অশির অক এক সর্বগুণে গুণান্বিত মহাদনবান এই কথা বলা মাত্র প্রভূত রানীর প্রসব বেতা হল ইত্তিত নিরোগ সন্ধান এক ভূমিষ্ঠ হইলাম। সোনার বরণ কান্তি দেখে সমিল হাইরে জয় জয় দণি উঠে রাজয়ন্ত বাজে আজি আনন্দের মুখ দেখি রানী প্রবুল হইল বুদ্ধের আশীর্বাদ ইহা জানিতে ফারিল এখন বুদ্ধ আসিবাদ সুপ্রভাষা জানিতে মহালি কমতাই ওহে বুদ্ধ ওহে ধর্ম সংগতির প্রভাবে হলো দুঃখ সমার সমারহ অপ্রমাদিত বুদ্ধ গুণ চিন্তার অতীত যথা ধর্ম গুণ সদারে শ্রী বুদ্ধ বাসিত এহেন রপ্ত নত্তরে যে করে সরান তাহার বিভাগ ভল না যাইও বন্ন মহালে কুমার আজি প্রত্যেক গোতা হালাম শ্রী বুদ্ধের আশি ব্যত রানী কে বলিল এতক্ষণ আইনি বুদ্ধের আশীর্বাদ গজি দিয়ে রানীরে কলু হাহিরে শুনিয়াং রানীর কথা বলিল তাকান যাও তুমি ভুনরায় রে যেত ভগবান আমারও প্রণতি দিয়া বলো ভগবান সুপ্রভাষা ইচ্ছা করে তবু দর শোনে হে রুবে করেনি মন্ত্রণ শিগ্রী চলি এসো তুমি রে উহে প্রাণদন হদে বন বিহার মাঝে যত সঙ্গ আছে ব্যাক একসাণ আর আরবারে ইও আই ইচ্ছে করতে চাইবেলা বুড়ি বুদ্ধের একশতাংশ বিয়া নেই রু শস্তরে দর্শনী চলি এসো তুমি রে উহে প্রাণদন

হাইরা বৈশালী নগরে আজ কিময় আসিবে সিংহ করুণার হৃদয় যুবক যুবক বুদ্ধরে যত আনন্দে কোলাল গান রে বুদ্ধ গুণ গীত মানে বুদ্ধ হাই হাইরে ধরে ধারে তেরে মঙ্গল হল সিং পথের উভয় পাশে শুভে থানে স্থানে মঙ্গল সুন্দর গায়ে তাকে নিরান্তর হেন বাড়ে স্থানে স্থানে আনন্দে কোলাল গান রে তৃষ্ণা তুর জনে খাদ্য বৈজ লেকে পেয়ে না যাই বর্ণনা যে বাজে তো কেতে পারে রে নাই করে মানা উৎসবে মাতিয়া উঠে রে বৈশালী নগরে অপরূপ শোভা তার যিনি স্বর্গ ফুরে সুপ্রবাসা বাজে আজি আনন্দ সাগরে সোনার বতল পুত্র রে পুত্র লয়ে করে

দেখিয়া মুখ সুবর্ণের মত নির্বাহিত হলো আজিরে মানুষ সকালের মন প্রাণরে যেন সেই হেতু নাম রাকেশি শিবলি কুমার যাহার চরিত্র কতারে জগতে প্রসার আমার নাম রাখে যা শিবলি কুমার নবজাত শিশু আজি রে বামে মনে মনে মহাপ্রভু আগো মনে বুঝি হইবে উদয় সাদনারি দনৈ আজি রে লবিবে নিশ্চয় সদার রাজিয়া সৌভাগ্য উদয় পাইবে হত্যার আনিল মাইসী হল হল ঘরে এং করিয়া আজিয়া রাজবাড়ি মেজে এন ফুলের বাগান সুগন্ধি বুদ্ধ এগুলো হই এং করি মানসি নাচ গান করে একতার লাই আই আজি এখান মুক্ত হয়ে জানিতে জি বুদ্ধ আগ মন হতে গণ গণ সাই কখনো আসিবে বুদ্ধের এ প্রভু নের হেন গালে খোলা হলো উঠিল নগরে শত্রানরে আসে ধীরে ধীরে উঠিল মঙ্গল ধনি বৈশালী বা কেহ কেহ গায়ের খর তালি দিয়া বৈশালীরও গরে আজ নাই নর নারী বুদ্ধ দর্শনে সবে এলো আগো শাড়ি অসংখ্য জনতা শ্রুতের মধ্যে ভগবান ধীরে ধীরে রাজবাড়ির প্রজ্ঞায় আসনে বুদ্ধ উহ বৃষ্টি হলং ক্রমে যত ভিক্ষুসঙ্গ আসনে বসিল তারপরে মহালে লিচ্ছ বিনন্দন সব পুত্র রানী কে লইয়ে রে করে আগমন পঞ্জঙ্গলটায় বুদ্ধ করি প্রনিভাত সকা তোর বলে চিনি রে হয়ে যুড়ো হাত তোমার অনন্ত গুণ ওহে মহামুনি পবিত্র হইল আজি রে মম রাজ্য দানি হে প্রভু আশীর্বাদ আজ রাজধানী হতে আজ ই সুপ্রভা হতে আজি মুক্তই শিবলি আজি মুক্তি আশীর্বাদে প্রভু শিবলি কুমার তাহার জননী সহ পেয়েছে বহু বিদু স্তুতি করি মহালি কুমার বুদ্ধের নিকটে করে রে খাদ্য বুজ্য লেখে পাইয়ে বহু ফোসারে সসঙ্গে করে নভুদারে প্রভু শ্রী বোধরে যখন আহার কীর্তি হলো সমার ভান পুনরায় শিশু লয়ে রানি করে নগমান শস্ত্রবক ভগবান বন্দনা করিয়া এক প্রান্তে বসে রানী রে যুক্তি হইয়া ভগবানের জিজ্ঞাসিল ও হে এই রূপে পুত্র তুমি রে করার ইহা শুনি সুপ্রবাসা বলিল তখন আরো দোষ পুত্র চাই রে ফাইলে মন সদেব শুক্রবাসাং তুই এরমিয়া ফোয়া আসছ না বুদ্ধ ফোসাল দে সদে এরমিয়া ফোয়া ফাইলে প্রভু আই আরো দোষ ফোয়া চাই ও মার মা এত কষ্ট ভাই নো তো কি এই আশা রুই গে চায় এরমিয়া ফোয়া ফাইলে বলে আরো দোষ চাই হ্যাঁ ইহা শুনি হ্যাঁ শুনি সুপ্রম ভাষা বলিল তখন আর দশ পুত্র চাই রে ফাইলে এমন শুনিয়া রানীর কথা ভাবে বগ মানে অবিদ্যায় আদরে ডাকে রে মান ভগে আনে এত দুঃখ পাহি তবু আশা নাই স্যারে ইহা হইতে কি আচার্য রে আছে সংসারে অসারে তে সার জ্ঞান সারেতে অসার জ্ঞান রে দাদা সুখের মুকুড়ে ভরি দুঃখ সদাই আসে আশার ও চলনা ভরি রে পরে সেই ফাঁসে বুদ্ধ দেরিয়া হদে শুকুর মুকুড়ে ভরি দুঃখ সাথে এসে আশার চালনা ভরি হদে এই মানুষ কদে ফাঁসত ফরে আই রে এত বড় সুপ্রভাষা খুলিয়া দুহিতা বন্দনা করি তো গেল রে সারি পুত্র যেতা ওই সারি পুত্র মুগলাই না আছে বন্দনা করতে মায় পাওয়া যায় রুহ সারি হুয়া মাথা ভিত বন্দে অস্ত বীরে জিজ্ঞাসিল সারে ভূতরে শিবলি কুমারে শুনে শুনে রাজসূত শিবলি কুমার এ গর্বের যাত না মনে রে আছে কে তোমা সত্যবশ ছিল তুমি গর্ব গারে কেমনে সইলা দুঃখ বল যে আমারে এখন সাত বছর মান তুই গর্বত খ্যাং করে দুঃখ শৈলি এখন আরেকা কুমারে বলিল প্রভু কি অসীময় অনন্ত দুঃখ রে গর্ব খারা গার লুকুম্বী যত দুঃখ হয় তথাপি মাতৃ গর্বে রে কম কিছু না মার গর্ব হদ প্রভু লৌকুম্বী নরকত্বের কম নয় তার ভরে বলিলে ন ধর্ম সেনাপতি বুজিছ বুঝিস তুমি রে জন্ম দুঃখ অতি নিরুদ নির্মাণ বিনে সুখ নাই আর প্রবজ্য গ্রহণের ইচ্চ রে আছে কি تومان সত্য প্রভু প্রবাজিতো করিব গ্রহণ ইহ সারা দুঃখ মুক্তি রে না দেখি এ মন শত বর্ষে যাসি জ্ঞানে ধর্ম লাভিতে আছে রে অস্তবিরে হসনে ইহা শুনে সুপ্রভাষা আনন্দিত হল অস্থবির জিজ্ঞাসে রে শিশু কি বলিল তখন ভোসাল মায় সুপ্রভাষা হরে প্রভু আর শিশু কি বলিল দি অংলা লাভ কি করল দে অস্তবিরে বলে তবু শি বলি কুমার আলাভিসে দুঃখ সত্য রে সঙ্গে আমান হইয়াছে প্রবল ইচ্ছা প্রবাদ কেমনে ভারিব তবুরে অনুমতি বিনে ইহা শুনি সুপ্রভাষা বলে অস্তবীরে প্রবাজিত দেও না প্রভু রে শিবলি কুমারে হদ প্রভু প্রবাজ্য দি বল এত বড় ভগবান শিশৈক্য নন্দন বৈশালী বিহারে তিনি করেছে এই দিকেতে সারিভুত্র ধর্ম সেনা শিবলী কুমারে তিনি শীঘ্র গতি অষ্ট পরিষ্কার সহ করেছে গমন যত ভগবান ও বুদ্ধ রে পাবন প্রথমে তে সারিভুত্র অস্তবীর প্রদান শিবলে কুমারে দেয়রে আদে কর্মস্থান কর্মস্থান ও দিয়ে তেরো কহে শাম্বু দিয়া গর্বেরও যাত না তুমি রে দেখো না ভাবিয়া বা অনন্ত দুঃখ গর্ব কারাগার অতিবয় সূচী পূৰ্ণৰে মল মুত্তাদাৰ সাৰ সুজীৱ বিত্ৰেতা নাইয়ে দে তে আমাৰো আমিত্যা মানুহৰে আছে এ হাতে ৰজ্জু দেৱ জংগ ব জীৱ মে জীৱ গণ আনিচ্ছে আন আত্তা দুখ হত আনিচ্ছে দুখানতা এইবাৰ জব অস্তবীরের উপদেশে শিবলি কুমার বুঝিল অনন্ত দুঃখ রে বব ফারাভার কৃষ্ণা নির্বাণ বিনে গতি নাই আর মস্তক মুন্ডলাকারে রে বাবে বারে বার কদে তৃষ্ণা নির্বাণবিনে আর কোনো গতি নেই সুলের প্রথমা গোসা করিতে কান ক্লেশে ক্লেশে বাবু না তে শ্রুতা সুলের হুলের দ্বিতীয় গোসা করিতে কতান তদুপরি মার্গুয়া ফল রে লবিল তো তৃতীয় গোসাতে শিশুরে অনাগামী হলাম সর্ব ক্লেশ চেতনাতে রে ক্লেশ নাই রইল তিন গোসাম মাঝে অরহত্ব লাভ করিলি শিবলি চরিত্র কথা সুদা হতে সুদা ফান কর সাধু জনরে যাবে বব কুদা হদে শিবল হতা অনিলি উদা হদে ফেরত কুদ উদা যাবে যখন শিবলি তেরা অরহত্ব হলা তদুহরি বিকু সঙ্গরে অভাবগো শিলা বৈশিজ্য শিবর আদি শত্রুপতি গায়ে অজস্র করেছে দানরে দেব নাইনে অসাধারণ দান দেব দে রাশি রাশি কাদ্য বৈজ্য সংখ্যা নাই তার দেখিয়া লাগে লাগেরে মনে শোভা উ যেদিকে শিবলিতে তেরু করেছে গোমান বৃষ্টির দ্বারা হয়ে বরিশন শিবলি চরিত্র কোথায় অমৃত সমান বক্তিভাবে যে বা রে হবে লাভ মান মানুরা বক্তিভাবে যে উনিবো ইতেও লাভবান হবো আশার সময় সে জ্বর ফরমান ফরদের দান শিবলি যেতে সমন হই একশো বছর যে বিক্ষ হলো হতো মারে ও নাড়া এত বছর এঙ্গুরি বিক্ষরি নাড়াতে এর দান তো নদেখি আর তো এখন দান প্রশংসা যেতে বেশি গড়ে তো এই শিবলি হতে চাই বুদ্ধ তুন হাস্য বিক্ষুলই প্রার্থনা করি ফার ফর হতো যাইছে আর খেন দানের ফল আছে দানের ফল রেখা পরীক্ষা করেছে বুদ্ধৰ নিকট শিবলী হস্তবীর পঞ্চাশ ভিক্ষু প্ৰাৰ্থনা প্রভু হদে ভগবান বুদ্ধ আর হদ হাস ভিক্ষু আরে দিয়ে বুদ্ধৰ নিকট শিবলি হস্তবীরের পঞ্চৎ ভিক্ষু প্রার্থনা হাই রে দিন রে অস্ত বলে ভগবান বুদ্ধ বলে রে হয়ে গীতাঞ্জলি শূন্যের পরিক হে ভগবান পঞ্চশত আমি রে সাহিত্য বু স্নান ইহা শুনি মহাপ্রভু বুদ্ধ ভগবান ডাকি মন্ড রত বিকুরে করিল প্রদান ডাকি না মানস হাসত গসা দিয়ে এসি বলছি পঞ্চশত বিকু সহায় অস্ত বেশি বলি ইমালিয়ে অভিমুখে রে ক্রমে যাইয়ে চলে বিজন্য অরণ্য বতরে অতি ভয়ঙ্কার ইংসা প্রাণী পরি পূর্ণরে তাকে নিরান তার অরণ্য নিবাসী যত দেব দেবী গান শিবলির আগমনের আনন্দিত হন নানাবিধ বিদ খাদ্য বৈজ্য বহু পোসারে পঞ্চ শত বিকোষ হরে ফুঁজে শিব লিরে প্রথমে নিগুট বনে বৃক্ষ সমাগান বড় বৃক্ষ মূলে আশ্রম গ্রহণ বৃক্ষ দেব নরগণ উৎসব করিয়া ফুজে তারা বিকু সপ্তাহ এত বড় চলে গেল গন্ধ পর্বত ফান্ডবে দেখিয়া দেবতা গণের মাটি লই ও সবে এদি বৃক্ষের তলে তাকি সত্তা সাতটা তারপর আবার পর্বত ফান্ডাবত গি হাইরে গাইতেছে খিন্নরে কণ্ঠে শিবলির গান সপ্তাহ দরিয়ে তারারে করে মহাদান জতায় শিরোপদের নদে প্রবাহিত সসঙ্গে শি বলে তেরো হয়ে উপনীত নদীবাসী নাগগণ অরসিত হইয়াং করিল শি বলি মুদারে সপ্তাহ দরিয়া তারপরে বর নামে সাগর রতিরে সসঙ্গে শি বলি তেরো রে যায় ধীরে ধীরে দেখিয়া সাগরবাসী দেবতা কিন্ন অস্ফরায় অস্ফরায়াদিরি দেখিয়া সাগরবাসী দেবতা গন্ধব্য আগুসারি নিতে এলো তাদের অভুমন সপ্তাহ দরিয়া তারা নানান উপু সসঙ্গে করে নভুদারে শিবলি অস্তে এত বড় শিশি বলি লইয়ে ভিক্ষু গান হিমালিয়ে অভিমুখে রে করে সে গমন দেখিয়া হিমালীবাসী দেবতা কিন্ন অস্পরায় আদি গন্দ্রব্য কিন্নর সপ্তাহ দরিয়া তারা করে মহান সংখ্যাদি তো খাদ্য বুজরে নাই কো প্রমাণ যখন আসে ন ত্র সশদহ হইতেই তথা দেবগণ অরশিত হইয়ে অস্তবীররে করে বুঝা সপ্তাহ দরিয়া করিল রে উৎসব তারা রে মহাদান গন্ধ মাধনেতে এতে নাগদত্ত দেবগণ রে বাসভুবন এতে দেখিয়া ভুলকিত হলো রে অমর চাই বুদ্ধ শিশি বলি রে পেয়ে পরে বাজিল মঙ্গল নাগদত্ত ভুরে রে এব প্রকারে ভুজারে করে শিবালি রে নাগদত্ত দেবগণ মোহারি সপ্ত দিনে সপ্ত হুদা রে করে দান গৃতভক্ক দুধ ভক্ত ভক্ষ নবদেব এই সার্ভসার অজস্র করে সে দান দেখে গান নাগদত্ত জিজ্ঞাসীল রে সেই কারণ নাই দেখি বক্স নাই নাই দেখি গাবি রে করিতে দুহন এত গৃত দধি দুগ্ধ কোথা হতে আসে ওই লুমাচার্য মুরারে তোমার এত শুনি দেবগণ বলিতে লাগিলং পূর্ব জর্মে জরাই হারে সুকৃতির ফল দস্য বলো কস্য ভরে কেরো বাত দিয়া সদরে করিল মুজারে সেই ভিন্ন লবে ভিন্ন গুরুস প্রদান তাহার প্রভাবে আমি রে মহারিদ্দিবান দান কর সাধু জন দানে রাখো মতি দানে স্বর্গ মুখ লাভ রে গুসিবে দুর্গতি পঞ্চসদ বিক্কু ইমালি হইতে শিবলি হস্তবীর শ্রাবস্তিত প্রত্যাবন আবার শ্রাবস্তিত হাইরে তোর শিশি বলি বিক্কু সঙ্গ সাথে কিরে তিনি রে ভুনো সাবো স্থিতে লッコল্পে অতিথি দান লয়ে ভিক্ষু গান শিবলিয় স্থবিরে তারারে করে ভ্যাস কোন পুণ্যে বন্ধু বড় মহা লাভ শুনিতে বাসনা করি রে তার বন্ধু কি করিয়ে নে এতো লাভবানী ও আর এত এই ভেকুল জঙ্গল পর্বত পর্যন্ত ভুণ্য করিয়া এত লাভবানী আর বিকুদার কেকুণি আই রে নদী জলময় আসে ভয় অপূর্ব দানরে দেখি নাই ইয়ার বল বল বন্ধু বল জাতিস্বর জ্ঞানে এত বড় মোহালী লাখে মনে তুই এত বড় মোহালাভি খেংগুড়ি আর কি কও ইহা শুনি শিষি বলি কহিল তো কান মম পূর্বের পুণ্যের কথা রে শুন বন্ধু গান জাতিস্বর জ্ঞানে তিনি কহে প্রসারিত বহু কল্প কল্পনাতে অতিত মনুষ্য দর্শনে আমি বাঁচিয়ায় উঠিল একে একে শবকতারে বলিতে লাগিল লক্ষ কল্পে পূর্বে অবনী মণ্ডলের ফধুমুত্র উপজিল নামে রে বুদ্ধ উপজিল হদ এক ফল্প পূর্বে ফধুমূত্র দান গজি শুন বন্ধু হাইরে সংখ্যা দিত ছিল তার বজু প্রমু দান অসীময় অনন্ত দুঃখ মোহা জ্ঞানবান একদা ফদুমূত্র বুদ্ধ বুদ্ধ ভগবান করিতে ধর্ম রে জীবের কল্যাণ শ্রমণ ব্রমণ বলহে হে নাগ ব্রহ্মগণ শুনিতে শ্রী বুদ্ধেরও ধর্ম সুদন্য নামেতে তে কই অস্তবির প্রদান তাকে উপলক্ষ করি রে কহে ভগবান অদ সুদন্য নামে এক অস্তবির মস্তবির আছে বুদ্ধ দেশ না ঘরে ঘরেই বের উপলব্ধি করে আমার শ্রাবক সংঘ আছে যতজন সর্বপেক্ষা মহালাবিরে এই সুদর্শন এবং তথা কারো ধর্ম সভা স্থানে অজস্র প্রশংসা করে বিক্ষ সুদর্শনে দেখিয়া আমারও প্রবল ইচ্ছারে উঠিল শ্রী শ্রীবুদ্ধের প্রমুখে ছিল যত যান একদিন মম গৃহে করি নিমন্ত্রণ সপ্তাহ দরিয়ায় আমি করি মহা দান বুদ্ধের নিকটে আমি রে করিল প্রয়নাম অদ্যবধি যত ভূণ্য করি সংশোধায় সেই ভূণ্যে অগ্রপত চাই সাই দয়াময় ওহে প্রভু তথাগত সংসারের ও সার আমার ও বাসনা ভূণ্য রে কর এক বাস এই আশীর্বাদও প্রভু করো আমারে অগ্রবত ভাই যেন রে জন্ম জন্মান্তরে তব শিশু সুদর্শন পাই আসে যাহা এ ছোট বুদ্ধ খালি রে পাই যেন তাহা আমারও প্রার্থনা শুনি প্রভু ভগবান সর্বজ্ঞ জ্ঞানে তিনি রে বলে শোভা স্থানে এই ভবনর পদে ভূন্যের প্রভাবে ভবিষ্যতে অগ্রপত রে নিশ্চয় লইবে সহস্র সহস্র কল্প ভরে এই অবনিতেই ঐবে গৌতম বুদ্ধরে ঐক্যক্ষবং সেতে তখন হইবে এই বিক্র এই নর শিবলি নামে হদে এক লক্ষ ফরে ইচ্ছক বংশ গৌতম বুদ্ধ যে এই তোমার নাম তাইবো শিবলি এত হদে লাভের মধ্যে তুই শ্রেষ্ঠ নাম তাইবে তুমি লাভের মধ্যে শ্রেষ্ঠ তাই গৌতম বুদ্ধ আইরে লাবিদেরো মধ্যে তিনি রে ভাবে শ্রেষ্ঠ স্থান জলদা গম্বিরেশ্বরের রে বলে বহমান হল জলদা গম্বিরেশ্বরে আরে এই আশীর্বাদ কইছি বুদ্ধরমু কেরাবানি শ্রবণ করিল অরা শেয় আমার দেহ রে উঠিল রাত্রি শেষে যেমনই তো নিশ্চয় উদয় হয় তেমনি তো বাণী রে কবু নাই তাহাতে যা শ্রদ্ধাহ হইল আমার প্রাণে দণ্ডে রে কারের বারে বার এই রূপে আইভূন্য হইল যখন ত্রেয়ংসী স্বর্গে আমি রে লইলুম জনম হদে আই বুদ্ধরিন এক হাবাই খা চাই আশীর্বাদ চাই মরি নদায় ত্রেয়ংসী স্বর্গ মাজাবা জন্মনি হেত বড় আত্মাদশী নামে ভগবান জবে উভজিল জীবে রে জীব কল্যাণ সর্বজ্ঞ তাহার ধর্ম সুগতায়ু ছিল যথা গালে তথা ধর্ম রে হল তাহার নির্বাণ পরে বরুণ রাজা এই জীবিত বুদ্ধেরও মত শশ্রদ্ধা হইয়া বুঝি আমি বুদ্ধ সত্যরে উৎসব করিয়া সেই ভূন্য লবে ভূন্য গোরস নির্মাণ নানা বিদেশুকে আমি রে করি অবস্থান তারপরে জন্মিলুম আমি অবনি মণ্ডলে চক্রবর্তী রাজারে রাজারে সেই পুণ্যের ফলে সত্যরত্ন ছিল আমারও ভান্ডার সুবাহু নামেতে ছিল রে বিক্ষত সংসার শশাগরা বসুন্ধরা শাশি বাহুর বলে লবিসি উত্তম শুকরে বুদ্ধ পূজার বলে এত বড় নামে তথাগত দরা দামে হয়ে তিনি হয়ে যাবে বুত সর্বজ্ঞ সুগত বুদ্ধ প্রভু মহামুনি দেবনরে দিতে আসিরে রে অমৃতের বাণী তখন হল বিলুম জন্ম অবনী মন্ডলে বন্ধুমতি শ্রেষ্ঠ একোজন এ নগরবাসীদের সাথে রে হইল মিলন নির্মণ্য করিল তারা সুরণ্য বিহার শ্রী করিতে দানরে বাসনা সুবাস অন্যদিকে রাজা প্রজা দুই হইয়া জিনিতে পারে রে মহাদানো দিয়া কেকারে জিনিতে পারে মহাদান দিয়াং এই কথা নিয়ে ধরে দুই ফক্কে বাজিং সংগ্রহ করিতে তাকে দান দ্রব্য রাজিং প্রজাভক্ষে সর্বদ্রব্য সংগ্রহ করিল কিন্তু তিন দ্রব্য তারা রে পাইতে না দ্রব্য রান্ন রে করে অবস্থান বাজার ও লোক বসাইয়া রাখিল যথায় ইচ্ছা মূল্য দিয়া রে কিনিতে হইল এই রূপে দুই পক্ষে উঠে যে কল কিনিতে পারে রে সম্বল এমন সময় যদি দি বিক্রির তো যাইতেছি সেই আমি রে নিকট বাজারে এনকালে দেখি এক মুক্তি কারু বাসা মধু জুলিতে রে হল বড় আশা কৌশলেতে মধুভক্কে করিয়া সেই বাজারে রে করেছি গামান দেখিয়া শবদ্রব্য রে ত্রেতা মহাশয় একস্ব মাসা মূল্য বিনিময় বুঝিয়া তাহার গতি মনে মনে হাসি চিন্তা করি তো দামরে কেন দেয় বেশি নিশ্চয়ে থাকিতে পারে ইতি প্রয়োজন তাই বৃদ্ধ মূল্য আমি চাই ফোনো ফোন বাড়িতে বাড়িতে মূল্য উঠে শত মাসা ইহারো কারণ আমি রে করিলুম জিজ্ঞাসা এত বেশি মূল্য দ্রব্য কেন কর ক্রয় ইহারো বৃত্তান্ত মোরে কহ মোহাশায় ইয়া শুনিছেই ত্রিতা বলি লয় আসিবে ন প্রভু বুদ্ধরে মুদেরই নগরে সেই হেতু রাজা প্রজা দুই পক্ষ হইয়া দান দ্রব্য কিনিতেছি রে বহু মূল্য দিয়া আমি এই দ্রব্য গুলি চলি শুনিয়া তাহারও কথা করিলুম মস্তির যখন আসিবে বুদ্ধ রে প্রভু মহাবি এমন অসুযোগ আমি কব নাই এ বিনামূল্যে দান দিয়ে উপজিব তাহারে কইলুম আমি শুনো মহাশাই যখন আসিবে বুদ্ধ রে প্রভু দয়াম প্রজাপককে আমি দিব ইহা দান যদি অনুমতি মূরে রে করিয়াই আমারে ত্রেতা মহাশয় দিল অনুমতি প্রবুল্ল দায় এই তিন দ্রব্য আমি আমি শ্রিত ভগবান সম্মুখে আমি ওয়াই উপনীত কনসঙ্গ লুটাইয়ে আমি মন্দনা করিয়াং বিনয় করিয়া হে প্রভু ভগবান অনাথের নাত এ করুণা কণ্ঠাক তুমি রেকর দৃষ্টিভাত বড়ে দরিদ্র আমি সংসার মা নানানুভ এটি অল্প দ্রব্য প্রভু মহত ভাবিয়াং গ্রহণ করুণ না তে সদয় হইয়া, এমন আচার্যিদ্ি রে কর দয়াময় এ যেন হাই প্রথমে করিলুম দান তারপরে দিলাম বিধি মতে অষ্টলক্ষ ষাট কোটি বিক্ষুতাসীল এ পর্যন্ত প্রমাণে আহার করিল তথাপি আমার দ্রব্য কয় নাই হাই বুদ্ধি উহে বুদ্ধ উহে ধর্ম সংগতি রান চিন্তার অতীত গুণরে বর্ণনীতে মাত্র হইয়া বুদ্ধ গুণ করি আমি প্রশান্তে অল্প দ্রব্য দিয়ে বুদ্ধে দান তাহার অলরে অভিমান জলস্থলে বনে গ্রামে যেখানে যাই আমার অভাব দুঃখ করে কোনো কানে নাই বৃষ্টির দ্বারা সমাধান হয়ে বরিশন ও কে পুণ্যের ফল রে না যাইও বন্ধন অনুগত্র পুণ্য যে বা করিয়াছে দান সর্বসুখে বগে আমি রে লবিলুম নির্বাণ দানে বাড়ে আয়ু বন্য সুখ বল যশ দানেতে কীর্ণ তত লবে আলু কষ দানেতে সম্পত্তি বাড়ি কয়ো নাই হাই দানেতে অমর কীর্তিরে লবি বেনি চাই খরয় উত্তম নিজ সাধ্য মত এ নির্কৃষ্ট দানেতে শুকরে নাই ইহা তত জগতে জন্মিয়া যারা নাই করে দান কিসের আশা করে তারারে লবিতে নির্বাণ কীর্ফন লোকেরা সবে রে স্বর্গে যেতে নাই পারে নরক ভুগিয়া তার আর ফরে শিবলি ব্রতকতায় অমৃত সমান কর্ণভাতি যে বা শুনে রে যত জ্ঞানবান

অষ্টবীর পুণ্যের কথা সমার সমারফন পুনরায় জিজ্ঞাসা করে রে যত হাই রে বলো বলো বন্ধু বলো শুনিতে বা শোনা সপ্তবশ করব কালের না তোমার মৃত্যুবাণী রে সুদ হতে সুদা। শ্রবণের নির্বৃত্তি হলে যাবে বব কুদা ইহা শুনি শিশি বলি কহিতে লাগিল কর্ম অতি বিখ্যাত ছিল রে রাজ্য বানারসিং সুখেতে কাটিত দিন রে সেই রাজ্যবাসী ব্রহ্মা নামে ছিল রাজা অনুসারে করি রে শাসিত হইয় দেবের কুটকন্দন অতর্কিত রাজ্য বানার শিরে হলো আক্রমণ শত্রুরাজ সঙ্গে যুদ্ধ বিমিত হইলাম সেই যুদ্ধে ব্রহ্মা দত্তরে প্রাণ হারাইল এত বড় সত্যরাজু মহাজয় উল্লাসে রাজ্যদানী অনুসারী করি রে সিংহাসনে বসে সদায় এক ধর্ম মাঝে ব্রহ্মা দত্তর হওয়াছিলেন তো সদায় অতর্কিতভাবে সত্যুর রাজা এনে শুং যুদ্ধ বাজি আর বাফরে মারি ফেলাই তো আর বাফরে মারি আর মারে বিয়ে করতে বাধ্য তুই বাজাই তুই আর মায় আর সরা দিয়ে দেবো তুই হলে বাজিত আসান তুই একবার বর্মা হলে ভারত গিয়ে বানিয়েছে এখন বতে এং হই এখন আর সরা দিয়ে হাইরে ফুরবো রাজি কে রে করিয়া মহিষি গৃত বাদ্য বাজিতেছে যাবে দিবা নিশি তখন ছিলুম আমি ব্রহ্মা দত্ত সুত গুপ্তদার ফত দিয়ে হয়ে পলাতান দূরে দেশে গ্যাতে কুলে লইয়া আশ্রয় সংগ্রহ করি তাকে আমি ক্রমে সৈন্য সয় এই রূপে করি আমি যুদ্ধ আয়োজন সংগ্রহ করি ভিত্তি রাজ্যের করিয়া গমন শত্রুর বিরুদ্ধে করি সমর ঘোষণা চতুর্দিকে বাজি উঠে রে বিদিত বাজনা মম আজ্ঞা বার্তা পেয়ে জননি গোহনে সাম্বাত করে পাঠাই তো কনি আগে বন্ধ করো নগর বহির দ্বার খাদ্য বৈজয় ভিতরে ভেতরে হোক নগরবাসীদের অতৃষ্ট হইবে ক্রোধে ধরে সত্যি তাহলে বিনা যুদ্ধে ইহাই উত্তম যুক্তির জানিবে নিশ্চয় শুনিয়া মায়েরও বার্তা মনে পেয়ে বল নগর বহির্দারে রাখে শূন্য দল সপ্তবশ করি আমি নগর বহির দ্বার কিন্তু নগরেতে নাই রে উঠে আকার মাই ভাটা দিয়ে তো বর্মা বর্মার তো জিনিস যদি এড়ে নোয়াইয়ে মায় গোপনে ছিঁড়ে দিয়ে হয়ে যেত ভূত সত্তর রাজারে তহলে মারি ফেলিব তো এক পহলে যুদ্ধ করি পেলাই দিগলে দিয়ে হদ ভূত তোর বাঘে না পারে তুই কেন করে পারবি তুই খাদ্য অভাব ফরিয়ে নেই শত্রু রাজা মারি ফেলল হান তি সারি কুদি সও যর এখনই তে করে এখন ভানি ভিতর দি তলা তোলাদি খাদ্য দ্রব্য আনি এনে চলে আবার গুপ্তদার পথ বন্ধ কইতো ওবিয়া গুপ্তদার ও পথ সবে খাদ্য দ্রব্য সংগ্রহ করি আনিও গো তারা পূর্ব মম মাতা দেবী গুপ্তদার ফত যেন বন্ধ হইয়া যায় গুপ্তদার মত দে গুপ্তদার মত বন্ধ করি শুনিয়া মায়ের যুক্তি মনে গুপ্তদার ও ফতে সপ্তাহ ভিতরে সপ্তাহ ধরিয়া আমি করি লুম্বরুত ইহাতে নগর মাঝে উঠে এহাকার অন্ন অন্নবস্ত্র অভাবে হইয়াছে অতৃষ্ট হইয়া প্রজাদের সাথে দরি সবে করিল নিধন সত্যাজ দরি সবে করিল নিধন ফিত্তিরাজ্যে মম করিয়া অর্ন আমার অবশ্যতা সবে মানিয়া লো বিল সপ্তবশ সপ্তদিনও দ্বার বন্ধ করি সেই ভাবে লবু কুম্বিরে নরকেতে ভরি হদে সাত বছর সাত মাস সাত দিন যেতে এই দ্বার বন্ধ করে এ কারণে আমি মার ফেলার ভিতর এ দ্বার বন্ধ হইতে ভর্ত না ভাই আই দিন বুগে আসি বহু দুঃখ না যায় অবর্ণনা অবশেষে লোবিলুম ধর্ম মানব কেতে বুগিয়া ফাফের ফল কিছু বাকি ছিল সে কারণে মাতৃ করবে রে এত কষ্ট হল অস্তবীর কথা যখন হলো সমার হন উৎপন্ন করে যত ভিক্ষুগণ কর্মের বিচিত্র গতি শ্রবণ করিল ধর্মভতের হল প্রমাদে সারিল এখন কর্মর হত যত হলেও এবার আবার ধর্মর ফল আরো এক দিন মিলি যত বিক্ষুগণ আরেক দিন মিলিয়ে নে বিক্ষু বিক্ষু হত দিয়া শিবলির গুণ বন করেন নন্নন ভূমিষ্ট হইয়া মাত্র সপ্তাহ ভিতরে কিসে অরভত ফল রে কেন লাভু করে বিক্ষুল বেক্ষুণ বইন নদ আচ্ছা তবে কর্মের হলু দমর হলু এক সত্তার ভিতর কেন অরহত্ত্ব লাভ করতে লয়িনি ইন আলোচনা কর শুনিয়া ভগবান তথা করে আগো জিজ্ঞাসা করিল বুদ্ধ জিজ্ঞাসা করিল বুদ্ধ তোমার এই এখানে খিশরে প্রশংসা করো তোমার এখানে ইহা শুনি ইহা শুনি ইহা শুনি ভগবানে করে নিবেদন শিবলি অস্তবীরের কথা রে হল উত্তাপন ভূমিষ্ঠ হইয়া মাত্র রে সপ্তাহ ভিতরে কিসে অরভত ফল কেন লাভ করে তাহা শুনি তথাগত শুনিল লোসন জলদা গম্ভীরেশ্বরে বলে ভিক্ষুগণ মম পুত্র শিশি বলে মুক্তি গর্ব বাস চতুর্দিকে মুক্তি আজিরে সর্বক্লেশ নাশ কৃষ্ণ নির্বাণ সুখ খরে নবিহার তিন আজি মম রে বব ফারাভার বুদ্ধর নিকট শিবলী হস্তবীরের শ্রেষ্ঠ পদ দানীয় ও রেবত হস্তবীরের আনায়ন তিরিশ সহ বিকু বুদ্ধ অরণ্যে কণ্ঠে গমন হাই রে এত বড় চিত্তে শোনো সর্বজন শিবলী চরিত্র অপূর্ব মন বুদ্ধৰ প্ৰধান্য শিশু ধর্ম নামে সেনা ভতী সারিহত্র তার মাতা জাতিতে ব্রাহ্মণী ছিল মিথ্যা দৃষ্টি মিথ্যা আরো অভিমানী ছিল মিথ্যা দৃষ্টি জ্ঞান আরো অভিমানী প্রাণেরণ্ডে বুদ্ধ ধর্ম রে শ্রদ্ধা না করিত তাই বুদ্ধ সারি ভুতরে সদা গালি দিত মাতার অভিমতি দেখি অস্তবির প্রদান গোহনেতে রে করিয়া করিয়ায়াবান মাতার বিমতি মাতা গালি দেয় বাই বোন বেগুনের গোহনে ডাকিয়ে তারপর বেগুন ফব্বাজ্যা করি বুঝলি ফব্বাজ্যা ধর্ম সবে দীক্ষা দিল দেখিয়া অস্তবির মাথা একে একে পুত্র কন্যা সবে এরবত কুমার মাত্ররে শুধু বাকি ছিল সকলের কনিষ্ঠ সেই মাতৃভেতা ভন তাকে বুদ্ধ রে পাবিয়ান ভন যদি কোন চলে পুত্র ফলাইয়া যায়

তাকে প্রবাহিত বাধা নাই অনুমতি নাই গো প্রয়োজন আমি আছি তাদের প্রতি রে তাদেরও কারণ মিথ্যা দৃষ্টি মিথ্যা জ্ঞানী যেই মাতা পিতা সাত রোকা তিলে ভূত্রী দেখায় মমতা এন মাতারও আজ্ঞা লঙ্ঘন লঙ্গন পুত্র করিবে নরে প্রবাজা গ্রহণ তাহাতে হইবে শুন্য ইতি ভাব নাই তাই রেবতর কোতারী সবাকে জানাই পূর্ব পুণ্যের হেতু আছে রেবত কুমার প্রবাজা পুণ্যেরও হেতু ছিল যে তাহার তথাপি করুণা হল বিবেতন বিবাহ উৎসব তিনি হল প্রমাদিত পরম সুন্দরী করিয়া শাশুর গড়ে হইতে রে শিবিরে সরিয়াক হাইরে যখনই আসেন তিনি নিজে নিকেতন

তাই মনে চিন্তা করে রে রেবত কু উমার আশি কুটি দন জাতিতে ব্রাহ্মণী যারো জীবন যা ভনী দুগ্ধ ভানি মিশে যত আসে শতজন আসে সেবা দাসী রে শত জন। এমন বিকৃতি মুক্তৃতি দেখি নয় অনেক জিজ্ঞাসা করে সহযাত্রী অনেক বলা বলা বন্ধু বলো মোরে এই বিবরণ বিকৃতি আকৃতি তার কি বংশের লক্ষণ তাহা শুনি সঙ্গীগুণ বতে যাহারা লইবে জন্ম এই অবনীতে এরূপ বিকৃতি মুক্তি হইবে সবার জন্ম জন্ম ব্যাধি মৃত্যু দুঃখ সবাই ও সহার ইহাতে সবল হইতে নাই ভাবে মুক্তি তুমি আমি সবা কারো একমাত্র গতি ইহা শুনি শিরেবত মনে পেয়ে বয় জিজ্ঞাসা করিল শুনো কাতর হইয়া নাকি সহযাত্রী হলে হইয়া বগা বয় ভাই মনমাই এই যে আমারও প্রিয় জীবন সঙ্গিনী রুবে বিদ্যা দরি তার কমলয় অঙ্গিনী হইবে তাহার বলা বালা বন্ধু বলরে করি আ বিস্তার এত ফর সঙ্গীগণ বলিল রে বটে निश्चय হইবে মুক্তি নাই ভাবে ইহতে জন্ম জরা ব্যাধি মৃত্যু বিশ্বের অভিধান কৃষ্ণ নির্বাণ বীনের নাই পাবে ত্রাণ শুনিয়া এসব কত রেব কুমার মনে মনে চিন্তা করে রে তুস এ সংসার বৃতা ফলে আছে আমার জননী বিবাহ করাইল মোরে রে সুন্দর খামিনী পরিণাম হইবে যদি এই রূপ ফল মিষ্টি খাইয়ে এতপরী নারু সে অম্বল আমার অগ্রবায়ী সেনাপতি আগে আছে এসব দূর গতি। তাহলে সংসার যতা করিব আবদ্ধ খালে পাই আছে মুক্তি ফতরে বুদ্ধ কৃপার ফলে আর মম বাই বংনি যত যতুজন সংসার হতে জিল সবের মুক্তির কারণ আমি কেনে তাকে কারা বদ্ধ কারা গারে নিচে ফলাইব আমি এই অবসরে এই যে সময় বাব মনে তেউ দিল তখন অরণ্যে ফতে সুযোগ দেখিল রাখো এটা শতুদ্দল অতিশ ভাবিও অন্য রে আসি বয়ে কনে শুনিয়া রে কথা বাহু কনি চাই রাকেশল সবের ফেটের কামড়ে ছিল কিছু দূরে গেল ফোনায় আসি শিবিরেতে যাব যাবিল একে একে তিনবারও মলতে আগে চলি গেল ফুনে আসি শিবিরে তে রে সরিয়া বসিল নিশ্চন্দ হইল সবে বাহু কনিশ্চয় রেবত বুঝিল ইহারে সুযু ক সময় ছুটিল ধরণ্যবতী রেবত কুমার মলতে আগে সরে গেল রে না ফেরিল আর মলতে আগিয়ে রান্ন বেসরা এদিকে বাহু বনো গণিল প্রমাত এমন অ্যাচার্য হল চলিল বিভিন্ন ভতে বাহুক গণ রেবত কুমারের সন্দকে হয়ে নাভাই লং বাহুকের মনোরতরে ফিরিয়া আসিল বিবাহ উৎসব বাদ্য নিবিতইল এদিকেতে শ্রেষ্ঠ পুত্র রে কুমার উপনীত হল তিনি অরণ্যে বিলুভ প্রবাজ্য ধর্ম করিল গ্রহণ সমরে বিজয় উত্তর হন গুরুর নিকটে তিনি লবিল কতন খন্টকে অরণ্য ভর্তি করিল গমন এমন গহীন বনে প্রবেশ করিল দেবত কুমারের সন্ধান কে হই না ভাইল নিজিন্নজ্ঞ হইতে ফাইয়ারে বত নিজ্ঞ হইল তিনি বিদর্শন রত সব ধর্ম হয় হরি অলহর শ্রাবস্থিতি তাকে বুদ্ধ জানিতে পারিল বলিল তো কন কণ্ঠক অরণ্য আমি করিব গমন কৃতজ্ঞ আছে আজি সুধন। সুদন ধর্ম ক্ষয় খৰি অলহর হত বুদ্ধের এরূপ কত করিল শ্রাবণ ত্রিশ সহ বিকরে অনাগামী হল। দেখিয়া এসব বিকু বা ভগবানে কি করে হইবে ফতে আরো অসন্ধানে গভীর গহীন বনে নাই জন। এত বিকু সঙ্গ রে কে করে ফুষন ইহা ভাবি শিবলিরে রে আহু রেবতর যত কতারে বিস্তরে বলিল যাইতে হইবে আজি কণ্ঠক্য বনেতে তোমাকে তাকিতে হইবে রে সবার অগ্রেতে পুণ্যের পরীক্ষা পুণ্য হইবে তোমার এই দেখো বিকুসঙ্গ তিরিশ হাজার বুদ্ধেরও আদেশ শুনি অস্তবিষি বলি প্রসুতি দিল বুদ্ধরে হয়ে কীতাঞ্জলি এদিকে তে অরণ্যবাসী দেব যজ্ঞ যত শুনিতেছে আসিবে বুদ্ধ শিবলি বলি অরহত সবার সঙ্গেতে তে তাকিবে ভিক্ষু তিরিশ হাজার তাই দেবগণ মাঝে আনন্দে পার পাশে রে হয়ে দুই সারি দাঁড়াই দেখে গণ নবী বিকুগণ চলিল অরণ্যে ভোতে আনন্দিত মন সবার অগ্রেজাই বিকু শিবলি প্রদান। বৃষ্টির দ্বারা সম লয়ে সবে দান দেবতা গন্ধব্য যত নগয়বদে বিকু বুদ্ধ করে আগো মন গাইতে কি গান আসিতেছে বুদ্ধ সুত্ররে শিবলি প্রদান মনের বিঘ্ন হইতে গণনবিহারী নাই ততা বেচা কিনে বাজার দুঃখ করে কেহ না আশাতিত্ব তুষ্ট হল হিরগত শুনিল লোসন উপ আনন্দ্বনি পর্বত শী কার উঠিল আনন্দ্বনি রে পর্বত শীকারী বিকুদর দেও দান গণ অমর নিশ্চয় আসিতে সে দান দ্রব্য সংখ্যা নাই তার বিস্মিত লাগে মনে দেবতা খাদ্য বুজ আসে গণন শিবলি ভাতর রে তাকে সর্বকন তাহা দেখি শিবলি বুদ্ধ ভগবান সবারে করিল ভুজারি অতি তথাগত বুদ্ধ ভগবান ক্ষতিভকি দান করিল অবসান চলিল শ্রাবস্তি ফুটি লইয়ারে বত শিবলি অর হতলি সবারই পূর্ব বন বাসীদের দেব অলকেতি তাকে দান করে অগণন দান দ্রব্য পূন্য তাকে অতি সাবধান সবারে করিল হুজারে বুদ্ধ ভগবান আশাতিত্ব হইল বিক্ষো হাজার শিবলি পুণ্যের ঋদ্ধি অসীময় আভার শ্রাবস্তি আসিয়া সবে করে আলোচনা মহালাবি শিব শিবলি যত গুণ ভিক্ষুদের ওই আলোচনা শুনে ভগবান মধুর কণ্ঠে বলে ভগবান বলে সভা স্থান গুণ কথা শোনো ভিক্ষুগণ আমারও শ্রাবক সংঘরে আসে আশেষ জন সর্বভেক্ষা মহালাবি অস্ত বলি বলিলে শেষ হইবে না রে সেই গুণের বলি এই কথা বলা মাত্র তথাগত দেবতা মনুষ্য গণ দেয় সাধু দনী শিবলি কথা যে করে ফটন থাকিবে না অবাব দুঃখ রবে না কখন ফাপ পুণ্য দোষ যখন পাইবে তখন শিবলি মুধারে তখন করিবেই অভিগ্রহ দোষ শান্তি নিশ্চয়ও নিশ্চয় সর্বজ্ঞ বুদ্ধেরো মাণিরে কভূ মিত্যা নয় সাদু সাধু